হ্যালো, আসসালামু আলাইকুম। স্টার অটো থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো এটা হলো একটা হুন্ডা ভেজেল গাড়ি ডুয়েল ক্লাস। তো অনেকেরই হুন্ডা ভেজেল গাড়িতে ডুয়েল ক্লাসের যে প্রবলেমগুলো ফেস করেন, আসলে গাড়ি না ভাগা অথবা ওয়ার্নিং সাইন চলে আসা। তো বিভিন্ন রকমের অ্যাবনর্মাল সাউন্ডও হয় গিয়ার দিলে। তো আমরা এই কাজগুলো দীর্ঘদিন ধরে করে আসতেছি এবং আমরা গ্যারান্টি সহকারে করতেছি। তো এই যে ডুয়েল ক্লাসটা এটা আমরা রিপেয়ারিং করতেছি। এই ডুয়েল ক্লাস এখন রিপেয়ারিং হয়, এটা অনেক এক্সপেন্সিভ একটা জিনিস, নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে। তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, যারা হুন্ডা গাড়ি চালান তারা অবশ্যই জানেন যে ডুয়েল ক্লাস রিপেয়ারিং করা যায়। তো আমরা এই ডুয়েল ক্লাসটা রিপেয়ারিং করে দিলাম। এই যে ব্যারিংটা, এই ব্যারিংটা একদম নষ্ট হয়ে গেছে এবং পুড়ে গেছে। আপনাদেরকে যদি দেখাই, ব্যারিংটা একবার বাদ হয়ে গেছে, যার কারণে আমি একটা ব্র্যান্ড নিউ, আমার ইম্পোর্ট করা ব্র্যান্ড নিউ একটা ব্যারিং আপনার এই গাড়িতে রিপ্লেসমেন্ট করে দিতেছি। তো খুবই ভালো মানের একটা ব্যারিং, এগুলো অনেক দিন যায়। এবং আরেকটা যে ব্যাপারটা ডুয়েল ক্লাস রিপেয়ারিংয়ের যে ইস্যুগুলো, এটার যে ক্লাস প্লেটগুলো থাকে, যদি আপনাদেরকে দেখাই, এই ক্লাস প্লেটগুলো দেখেন ম্যানুয়াল গাড়ির মতো এই ক্লাস প্লেটগুলো একদম জ্বলে যায়। তো এগুলো আসলে রিকন্ডিশন আমরা জাপানিজ ইম্পোর্ট করি, অথবা আপনার দেখা যাইতেছে এই ব্র্যান্ড নিউ ক্লাস প্লেটও আমাদের কাছে আছে। এই ক্লাস প্লেট আমরা এটা রিপেয়ারিং করে দিই, গ্যারান্টি দিয়ে দিই, আপনাদের ডুয়েল ক্লাসের কোনো প্রবলেম থাকবে না। খুব অল্প টাকার মধ্যে আমরা এই ডুয়েল ক্লাসগুলো রিপেয়ারিং করি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যেহেতু আমি নিজে ইম্পোর্ট করে সরাসরি সার্ভিস প্রদান করি, আমার থেকে কমে আশা করি কেউ পারবে না। আপনাদের যাদের ডুয়েল ক্লাস লাগবে, সারা বাংলাদেশে যে যেখানেই করুক, যত টাকায় চাক আমাকে ফোন দিবেন, অন্তত 5,000 টাকা আপনাকে আমরা কম রাখার চেষ্টা করব এবং অরিজিনাল কোয়ালিটির মাল দিয়ে আপনার যে ডুয়েল ক্লাসটা আমরা রিপেয়ারিং করে দিতে পারবো। অনেক সময় ঢাকার বাইরে থাকার কারণে আমাদের কাছে আসতে পারবেন না, এসে পরিবহনে আমার মালটা আমার ঠিকানায় পাঠিয়ে দিবেন। আমি এই রকমের নতুন ব্যারিং, ক্লাস প্লেট এবং রিপেয়ারিংয়ের যে ইস্যুগুলো, এগুলো করে দিয়ে আমাদের মেশিন আছে, এগুলো চেক করে দিব। আপনি শুধু আপনার গাড়িতে নিয়ে, ঢাকার যদি বাইরে থাকেন, আপনার গাড়িতে নিয়ে ফিটিং করবেন এবং ক্যালিব্রেশন করবেন। যে ধরনের সহযোগিতা লাগে আমি করে দিব। ওয়ার্কশপ ভাইদের জন্য যেই ব্যবস্থা আছে, যে দেখা যাইতেছে অনেক সময় কাজ বুঝেন না, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে বুঝিয়ে দিব কিভাবে ডুয়েল ক্লাসের রিপেয়ারিং অথবা কাজ করতে হয়। তো আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে কল দিবেন, অবশ্যই আপনারা একটা ভালো সহযোগিতা পাবেন। তো বাংলাদেশের ডুয়েল ক্লাসের ইস্যুগুলো আমরা দীর্ঘদিন ধরে করতেছি এবং আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা ইম্পোর্ট করে সরাসরি সার্ভিস প্রদান করি এবং অনেক কম মূল্যে। তো বিস্তারিত কোনো কিছু জানার জন্য হুন্ডা গাড়ির যে কোনো পার্টসের ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।